নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি কলকাতা ফেমাস এগ চিকেন রোলের রেসিপি আপনাদের করে দেখাবো। এই এগ চিকেন রোল করা খুবই সহজ। মাত্র কয়েকটা টিপস ফলো করলেই আপনারা অতি সহজেই এটি বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আশা করছি এই রোলের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, দেখা শুরু করার আগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। প্রথমে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই চিকেনটাকে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, সামান্য দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, হাফ চামচ রসুনের পেস্ট, হাফ চামচ আদার পেস্ট, আর দিয়ে দেব 1 চামচ ভিনিগার, আর দিচ্ছি 2 চামচ টক দই। এবার এগুলোকে খুব ভালোভাবে মেখে অন্তত 1 ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। 2-3 ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে পারলে খুব ভালো হয়। তবে হাতে যদি সময় খুবই কম থাকে তাহলে 1 ঘন্টা অন্তত রেস্টে রাখতেই হবে। চিকেনটা মাখানো হয়ে গেছে, এবার এটাকে সরিয়ে রেখে দিচ্ছি। এবার একটা গামলার মধ্যে আমি ময়দা নিয়ে নিয়েছি 300 গ্রাম। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ আর 2 চামচ চিনি। এখানে চিনিটা একটু বেশি ব্যবহার করব। দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ রান্নার তেল। এই তেলটা আমি এখানে ময়াম হিসেবে ব্যবহার করছি। আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনার সামনে পৌঁছে যায়। দেখুন, খুব ভালো করে আমি ময়দাটাকে ময়ান করে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি একটা নরম ডো তৈরি করে নেব। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। ডোটা কিন্তু খুব শক্ত হলেও হবে না, আবার একদম নরম হলেও হবে না। মোটামুটি একটা নরম ডো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি ময়দাটাকে মেখে নিয়েছি। এবারে এর গায়ে একটু তেল মাখিয়ে রেখে দেব। এবার একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। এর মধ্যে কিছুটা পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম। রান্নার তেলটা গরম হয়ে গেলে আমি যে ম্যারিনেট করা চিকেনটা রেখেছিলাম সেই ম্যারিনেট করা চিকেনটা ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমি এই চিকেনটা মিডিয়াম ফ্লেমে কষাতে থাকবো। আর এই চিকেনটা কষানোর সময় কোনো রকম জল ব্যবহার করব না। এই চিকেন থেকে যে জল বেরোবে সেটাতেই এই চিকেনটা আমার খুব ভালো মতো। দেখুন বন্ধুরা, চিকেন থেকে কিন্তু অল্প অল্প জল বেরোতে আরম্ভ করে দিয়েছে। চিকেনটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার প্যান থেকে তুলে নিচ্ছি। এবার আমি এর মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা ক্যাপসিকাম আর কুচি করে কেটে রাখা পেঁয়াজ। এগুলোকে আমি 2 মিনিটের মতো একটু ভেজে নেব। পেঁয়াজ ক্যাপসিকামের মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ। দু মিনিট পর আমি এর মধ্যে আগে থেকে কষিয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে আমি আরও 3 মিনিট মতো নাড়াচাড়া করে নেব।
3 মিনিট পর এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এবার বন্ধুরা এই ময়দার ডোটা থেকে আমি লেই কেটে নেব। এখান থেকে আমার 5-6খানা মতো লেই হয়েছিল। এই লেই থেকে আমি পাতলা রুটির মতো করে বেলে নিচ্ছি। বন্ধুরা আমি রুটির মতো বেলে নিয়েছি। এবার একটা তাওয়া গরম করে নিয়ে রুটিটাকে তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। আমি ভালো করে রুটিটাকে সেঁকে নেব। আমার এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে নিচ্ছি। বন্ধুরা প্রথমে আমি তেল দেব না, প্রথমে আমি রুটিটাকে খুব ভালো করে সেঁকে নিচ্ছি। রুটিটা ভালো করে সেঁকা হয়ে গেলে এবার আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে খুব ভালো করে এটাকে আমি ভেজে নেব। এবার একটা বাটির মধ্যে আমি একটা ডিম ভেঙে নিয়েছি, তার মধ্যে সামান্য লবণ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এই ফেটানো ডিমটাকে এবার আমি তেলে ভাজা এই রুটির মধ্যে দিয়ে দিচ্ছি। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে করছি। এবার আমি রুটিটাকে উল্টে দিচ্ছি। আমি 2 পিঠ খুব ভালোভাবে এইভাবে ভেজে নেব। বন্ধুরা আমি 2 পিঠ খুব ভালো করে ভেজে নিয়ে এই রুটিটাকে তুলে নিলাম। এইভাবে আমি সব কটাই ভেজে নেব। এবার আমি যে পুরটা করে রেখেছিলাম সেইটা এই পরোটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার এই পুরটা দেওয়ার পরে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ, কুচানো কাঁচা লঙ্কা, দিয়ে দেব লেবুর রস, দিয়ে দেব রেড চিলি সস আর টমেটো সস। বন্ধুরা এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। টমেটো সস দেওয়ার পরে আমি এটাকে রোল করে মুড়ে নিচ্ছি। বন্ধুরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, দোকানের মতোই টেস্টি লাগবে। সবশেষে আমি নিচের দিকটা একটা কাগজ দিয়ে মুড়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।